প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়ে 4 গুণ বেশি ক্যালসিয়াম রয়েছে এবং 2 গুণ বেশি প্রোটিন রয়েছে। গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম রয়েছে। ফলে এটি অন্ধত্ব, রক্ত স্বল্পতা সহ বিভিন্ন ভিটামিনের ঘাটতিজনিত রোগের বিরুদ্ধে বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। আর এত সব গুণাবলীর জন্য সজনে পাতাকে অলৌকিক পাতা বা সুপারফুডও বলা হয়ে থাকে। সজনে পাতা একাধারে ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, ক্রনিক কিডনি ডিজিজ এবং হরমোনাল ইমব্যালেন্স এই সমস্যাগুলো সমাধানে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এত বেশি উপকারী এই পাতাটির কিন্তু খাবারও কিছু নিয়ম আছে। উপকারিতা বেশি বলেই যে সবসময় খাবেন তা কিন্তু না। প্রতিদিন 2 চামচ করে মাসে 10 থেকে 15 দিন খেয়ে কিছুদিন গ্যাপ দিয়ে আবার খেতে পারেন। সজনে পাতার জাদুকরি কার্যকারিতা দেখতে হলে নিয়ম করে খেয়েই দেখুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আপনার স্বাস্থ্যের যত্ন নিন।